এই দেখো রিকো কেমন রান্নাবাটি নিয়ে খেলতে বসে গেছে। তোমরা দেখো পুরো ভিডিওটা। রিকো সবজি কাটছো? হয়ে গেছে, এবারে রান্না করো। এটা কি হচ্ছে? রিকো এখন সবজি কাটছে, ডাঁটা, সজনে ডাঁটা কাটছে, রান্না করবে। আর এদিকে শাক টাকগুলো ছড়ানো আছে। দেখো রান্নাবাটি খেলার সমস্ত সরঞ্জাম নিয়ে বসে গেছে, নিজের মতো করে খেলছে। রিকো চা খেয়ে নাও, চা বানিয়ে চা খেয়ে নাও। কি আছে ওতে? চা খেয়ে নাও। এবারে রান্না করো রিকো। হ্যাঁ রান্না করো, ওখানে নয়, এই পাশে রাখো, এই পাশটা, এইখানটা রাখো। খুন্তি কোথায়? খুন্তি?